হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আজকে শোনাবো শিনচানের স্টোরি। আমি ইমার বাড়ি মানে কি রাজকুমারীতে যখন ই রাজা বলেছিল যে ওকে একটা বড় হয়ে গিফট দিবে। মনে হয় ওইটা গিফট, কি বলে, অ্যাকশন কামিনে যে ও বড় হয়ে অ্যাকশন কামিন হয় ওইটার গিফট। বন্ধুরা, আমার সাথে খুব অনেক ফিউচার পাওয়ার হয়েছিল। তো আপনারা তো ওই আমার ভিডিওগুলোতে তো দেখেছিলেন, অনেকগুলো আমার সাথে পাওয়ার টেস্টিং হয়েছিল। তো এইটার জন্য আমি বড় হয়ে অ্যাকশন কামিনের মতো পাওয়ার পেয়েছিলাম, না হলে আমি এটা আর কখনো পেতাম না। বন্ধুরা, আমার মা বড় হয়ে খুব মোটা হয়ে গিয়েছিল। তো পরে আমি যখন ওকে ফিউচারে গিয়ে দেখেছিলাম, আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আর আমার মা আমাকে এত কেন পিটাতো জানিয়ে আমি বড় হয়ে টেস্টিং করতেছিল যে আমি বড় হয়ে অ্যাকশন কামিন হতে পারি নাকি পারি না, এর জন্য।